নমস্কার পরীক্ষার্থীগণ, কুল প্রিপারেশনে তোমাদের সকলকে স্বাগত। এই ভিডিওটি যেসব পরীক্ষার সিলেবাস অনুযায়ী বানানো হয়েছে তা হলো ডব্লিউবিপিএসসি, রেলের আরআরবি এবং আরআরসি, ওয়েস্ট বেঙ্গল পুলিশ, আইবিপিএস, এসবিআই, এসএসসি 10+2, এসএসসি সিজিএল এবং আদার্স। এখন আমরা পড়ব বৌদ্ধ ধর্ম ও জৈন ধর্মের উদ্ভব, গ্রোথ অফ বুদ্ধিজম অ্যান্ড জৈনিজম। বৌদ্ধ ধর্ম বা বুদ্ধিজম। বৌদ্ধ ধর্ম হল ভারতে সংগঠিত চতুর্থ বৃহত্তম ধর্ম। অশোকের মতো মহান রাজার আনুগত্য পেয়েছিল এই বৌদ্ধ ধর্ম। শাক্য বংশের ক্ষত্রিয় রাজপুত্র গৌতম সিদ্ধার্থ ছিলেন এই ধর্মের প্রতিষ্ঠাতা। খ্রিস্টপূর্ব 563-তে নেপালের লুম্বিনী উদ্যানে জন্মগ্রহণ করেন। তিনি ছিলেন কপিলাবস্তুর রাজা শুদ্ধোধনের পুত্র ও মাতা ছিলেন মায়াদেবী। 16 বছর বয়সে যশোধরা নামে এক রাজকুমারীর সঙ্গে গৌতমের বিবাহ হয়। 29 বছর বয়সে রাহুল নামে গৌতমের এক পুত্রের জন্ম হয়। তিনি 29 বছর বয়সেই সত্যের অনুসন্ধানে গৃহত্যাগ করেন। এই ঘটনা বৌদ্ধ গ্রন্থে মহাবিনিষ্ক্রমণ নামে খ্যাত। তিনি 7 বছর নানা স্থান পরিভ্রমণ করেন। বুদ্ধগয়ায় পিপুল গাছের নিচে মোক্ষ লাভ করেন এবং তপস্যা করে বুদ্ধ হয়েছিলেন। তিনি বারাণসীর কাছে সারনাথে প্রথম ধর্মমত প্রচার করেন। প্রায় ৪৫ বছর ধরে তিনি তার বাণী প্রচার করেন। খ্রিস্টপূর্ব 486-তে উত্তরপ্রদেশের কাছে গোরখপুর জেলার অন্তর্গত কুশীনগরে 80 বছর বয়সে তিনি দেহত্যাগ করেন। বৌদ্ধ ধর্মমত বা বুদ্ধা ডক্ট্রিন। অতি সহজ ও সরলভাবে বুদ্ধদেব তার ধর্মমত প্রচার করেন। বৌদ্ধ ধর্মের প্রধান উপদেশ হল 4টি মহান সত্য বা দ্য 4 গ্রেট ট্রুথ। 1. সংসারে দুঃখ কষ্ট আছে। দ্য ওয়ার্ল্ড ইজ ফুল অফ পেইন অ্যান্ড মিজারি। 2. সমস্ত দুঃখ কষ্টের কারণ হল আকাঙ্ক্ষা। দ্য কজ অফ অল পেইন অ্যান্ড মিজারি ইজ ডিজায়ার। 3. দুঃখ কষ্টের অবসান হতে পারে আকাঙ্ক্ষাকে নিয়ন্ত্রণ করে। পেইন অ্যান্ড মিজারি ক্যান বি এন্ডেড বাই কিলিং অর কন্ট্রোলিং ডিজায়ার। 4. দুঃখ কষ্ট অবসানের জন্য সত্যপথ অনুসরণ করতে হবে। আকাঙ্ক্ষাকে নির্মূল করা বা নিয়ন্ত্রণ করার জন্য বুদ্ধ 8টি পথ বা অষ্টাঙ্গিক মার্গ বা 8-fold পাথ এর নির্দেশ দিয়েছেন। এই 8টি পথ হল: 1. সৎ বিশ্বাস বা রাইট ফেইথ। 2. সৎ চিন্তা বা রাইট থট। 3. সৎ কর্ম বা রাইট অ্যাকশন। 4. সৎ জীবনযাপন বা রাইট লাইভলিহুড। 5. সৎ প্রচেষ্টা বা রাইট এফোর্টস। 6. সৎ বাক্য বা রাইট স্পিচ। 7. সৎ দর্শন বা রাইট রিমেম্ব্রেন্স। 8. সৎ সংকল্প বা রাইট কনসেন্ট্রেশন। বৌদ্ধ সম্মেলন। গৌতম বুদ্ধের মৃত্যুর পর বৌদ্ধ সন্ন্যাসীরা মিলিত হয়েছিল। এই ঘটনার প্রভাব বৌদ্ধ ধর্মে পড়েছিল। এই 5টি সম্মেলনের প্রথমটি হল রাজগৃহে 483 খ্রিস্টপূর্বাব্দে। এটি রাজা অজাতশত্রুর সভাস্থলে অনুষ্ঠিত হয়েছিল। এই সম্মেলনে উপলি নামের একজন বৌদ্ধ শিষ্য ত্রিপিটকের প্রথম অংশটি পাঠ করেন। ত্রিপিটক পলি ভাষায় লিখিত ও বৌদ্ধদের ধর্মগ্রন্থ। দ্বিতীয় বৌদ্ধ সম্মেলন 383 খ্রিস্টপূর্বাব্দে রাজা কালাশোকের সভাস্থলে বৈশালীতে অনুষ্ঠিত হয়েছিল। এটি হল বৈশালীতে হওয়া দ্বিতীয় বৃহত্তম সম্মেলন। তৃতীয় বৌদ্ধ সম্মেলন 250 খ্রিস্টপূর্বাব্দে পাটলিপুত্রের রাজা অশোকের
সভাস্থলে অনুষ্ঠিত হয়েছিল। চতুর্থ বৌদ্ধ সম্মেলন 29 খ্রিস্টপূর্বাব্দে তাম্পাপান্নিতে রাজা ভাত্তাগামানির সভাস্থলে অনুষ্ঠিত হয়েছিল। অপর চতুর্থ বৌদ্ধ সম্মেলন 72 খ্রিস্টাব্দে কাশ্মীরে রাজা কনিষ্কের সভাস্থলে অনুষ্ঠিত হয়েছিল। জৈন ধর্ম বা জৈনিজম খ্রিস্টপূর্ব 6ষ্ঠ শতকে জৈন ধর্মের সৃষ্টি হয়েছিল। চক্রবর্তী রাজ ঋষভ ছিলেন এই ধর্মের প্রতিষ্ঠাতা। 24তম তীর্থঙ্কর বা জৈনদের গুরু বর্ধমান মহাবীরের নেতৃত্বে জৈন ধর্ম ব্যাপকভাবে প্রভাব বিস্তার করেছিল। খ্রিস্টপূর্ব 540 অব্দে বর্ধমান মহাবীর বৈশালীর কাছে কুণ্ডপুরে এক ক্ষত্রিয় পরিবারে জন্মগ্রহণ করেন। মহাবীরের পিতা ছিলেন সিদ্ধার্থ এবং মাতা ছিলেন ত্রিশলা। মাত্র 30 বছর বয়সে তিনি কঠোর তপস্যা করেন এবং 42 বছর বয়সে সম্পূর্ণ জ্ঞান বা কৈবল্য অর্জন করেন। খ্রিস্টপূর্ব 468-তে মহাবীর মগধের অন্তর্গত পাবানগরে 72 বছর বয়সে স্বেচ্ছাকৃত অনশনে দেহত্যাগ করেন। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি লাইক করো, তারপর শেয়ার করো তোমার 10 জন পরিচিতর সাথে যারা এই ভিডিওটি দেখে উপকৃত হবে। এরপর চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং বেল আইকনটি প্রেস করো নতুন ভিডিও আপডেটের জন্য। আর নিচে কমেন্ট বক্সে জানাও ভিডিওর কোন অ্যানিমেশন পোর্শন তোমার ভালো লেগেছে। সেই অনুযায়ী আমরা আরও ভালো করে অ্যানিমেশন ভিডিও বানানোর চেষ্টা করব। এরপর অন্যান্য ভিডিও দেখার জন্য চ্যানেলটিতে প্রবেশ করো। তারপর ভিডিও সেকশন থেকে তোমার পছন্দ মতো অন্যান্য ভিডিও দেখতে পারো। ধন্যবাদ।